আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা হাতে যেটা আছে এটা হলো একটি রুম হিটার। তো আমরা একটা রুম হিটারের ওয়্যারিং, তার কানেকশন এবং কি কি ডিভাইস কম্পোনেন্ট আছে সবগুলো আজকের ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করব। আপনারা ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন। আশা করি সেই ক্ষেত্রে একটা রুম হিটার আপনারা সারতে, মেরামত করতে বা যে কোনো সমস্যা হলে বুঝতে পারবেন। বিভিন্ন কোম্পানির একটু ভিন্নতা থাকে, তবে এটা দিয়েই মোটামুটি বোঝানো যাবে। তো আমরা প্রথমত হিটারের যে অংশটা, এটা হলো হিটার, সেটা দেখতে পাচ্ছি। এটা সামনে থেকে তাকালেও এই যে হিটার। তো এটা প্লাস্টিক কভার, বাট এটার চারপাশে কিন্তু একটা আমাদের মাইকা শিট আছে যাতে হিটটা বডিতে না যায়। তাছাড়া হিটটা যখন চলে ফ্যানটা আগে চলে, কারণ ফ্যানটা বাতাসটা বাইরে দিয়ে দেয়, সেক্ষেত্রে হিটটা বডিতে আসে না। তো কোনো কারণে যদি ফ্যানটা নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু বডিটা নষ্ট হয়ে যাবে আগে। এখানে ফাংশনটা এমন যে প্রথমত ফ্যান চলে, তারপরে একটা হিটার, তারপরে দুটো হিটার, এইভাবে হিটকে বাড়িয়ে নেওয়া যায়। তো এখানে দেখেন কন্ট্রোলিং এর জন্য একটা সিলেক্টর সুইচ আছে, যে এই কাজটা করে, যে ফ্যানকে চালানো, হিটারকে চালানো, সেই লাইনটা দেয়। আর হিট কন্ট্রোলের জন্য এখানে একটা থার্মোস্ট্যাট আছে, যেটা আমরা হিট নির্বাচন করতে পারি যে হিট কমে রাখবো বেশিতে রাখবো। আর প্রোটেকশনের জন্য আলাদা করে এই ফ্যান মোটরের সাথে একটা প্রোটেকশনের জন্য থার্মাল ফিউজ আছে, আবার প্রোটেক্টর আছে। অনুরূপ এর সাথে কিন্তু এই যে এখানে দেখা যাচ্ছে কিনা, তো এখানে আমাদের একটা ফিউজ আছে ভিতরে, যেটা হিটারের জন্য প্রোটেকশনের জন্য একটা থার্মাল ফিউজ আছে, এবং এখানে আরো একটা থার্মোস্ট্যাট আছে ভিতরে, যেটা আমাদের এই হিটারটাকে প্রোটেকশন দেয়। তো এখন আমরা এর ওয়্যারিংটাকে বোঝার চেষ্টা করি যে কোনটা কিভাবে কাজ করছে। প্রথমত আমাদের সাপ্লাই থেকে যে দুটো তার আসতেছে, তিনটা তার আসলে ভালো হতো, বাট এখানে যেহেতু প্লাস্টিক কভার তাই দুটো তার আসছে। তো সেক্ষেত্রে ঠিকই আছে। তো একটা লাইন এবং নিউট্রাল। আমাদের আমরা এইটাকে আমরা নিউট্রাল ধরলাম, এই যে ব্লু কালারটা, নীল তার। তো নিউট্রাল তারটা কি হবে, আমাদের এখানে যেহেতু দুটো লোড, ফ্যান এবং হিটার, সেখানে চলে যাবে। আরেকটা আছে ইন্ডিকেটর, এটা লোড নয় কিন্তু আমাদের নির্দেশনা দিবে যে লাইনটা পাচ্ছে কিনা দেখার জন্য। তো এটাকে আমরা এক ধরনের লোড বলি, বাট এটা আমাদের খুবই নগণ্য একটা বিষয়। যাই হোক, আমরা এই নিউট্রালটা দেখেন যে নিউট্রাল লাইনটা আমাদের ইন্ডিকেটর এক পাশে আসছে। তারপরে এই নিউট্রাল লাইনটা এখান থেকে আমাদের এই ফিউজ হয়ে তারপরে আমাদের হিটারে গেছে। হিটারে দুটো হিটার শর্ট করে সেখানে কমন করা আছে, এই যে হিটারের এখানে যে পৌঁছেছে। এরপরে দেখেন এখান থেকে কিন্তু আমাদের একটা তার আমাদের ফ্যানে চলে গেছে। এই ফ্যানটা শেডেড কোর টাইপের, এখানে দুটো তার আছে, তো একটা তার ফ্যানে চলে গেছে। ঠিক আছে, তাহলে নিউট্রাল তারের কানেকশনটা আশা করি আপনারা বুঝতে পারছেন। এবার আমি লাইন তারের কানেকশনটা দেখাবো। তো লাইন তারটা দেখেন এখানে আসছে, তো আমাদের কয়েকবার কাটাছেড়া করা হয়েছে, একটু জয়েন্ট আছে। তো এখানে দেখেন এসে প্রথমত এটা থার্মোস্ট্যাটে লাগছে, এই যে থার্মোস্ট্যাটের এই পিনটাতে লাগছে। ঠিক আছে, এই তারটা এসে থার্মোস্ট্যাটের এই পিনে লাগছে। এই যে থার্মোস্ট্যাটের কন্ট্যাক্ট পয়েন্ট, যখন আমরা এটা ঘোরাই তখন থার্মোস্ট্যাটের এখানে যে কন্ট্যাক্ট পয়েন্ট আছে তার উপরে প্রেসার কম বেশি হয়। তো প্রেসার কম থাকলে কম তাপে সেটা রিলিজ হয়, আর যদি প্রেসার বেশি থাকে সেটা একটু বেশি তাপে রিলিজ হয়। এভাবে থার্মোস্ট্যাট কাজ করে। তো এই থার্মোস্ট্যাটের উপর পাশ থেকে আমাদের এই যে টার্মিনালটা বের হয়ে আসছে, বের হয়ে এখানে আমাদের এই সিলেক্টর সুইচে আসছে। তো এই সিলেক্টর সুইচের যে মাথায় আসছে, যেমন এই মাথায় আসছে, তো সিলেক্টর সুইচের দুটো পার্ট, যেমন এই পাশে একটা পার্ট, এই পাশে একটা পার্ট। এই পাশের পার্টটাকে দেখেন এখানে এ দ্বারা মার্কিং করছে, এই পাশের পার্টটাকে এখানে বি দ্বারা মার্কিং করছে। তো যে লাইনটা আমাদের এই থার্মোস্ট্যাট সুইচ হয়ে পার হয়েছে লাইনটা, সেটা এ এবং বি তে শর্ট হয়ে গেছে। তো এর লাইনটা এখান থেকে 3 নম্বর টার্মিনালে যাবে, সরি বি লাইনটা এখান থেকে 3 এ যাবে, এবং এর লাইনটা এখানে 1 এবং 2 এ যাবে। এখানে এই সুইচটা এমনভাবে গঠন করা আছে, অন্য ভিডিওতে দেখেছি, সুইচটাকে আলাদা খুলে কেউ চাইলে ভিডিওটা দেখতে পারেন। তো এখানে আমি আপনার বলে দিচ্ছি সেটা কিভাবে কাজ করবে। যখন আমরা এটা প্রথমত সব অফ, আমাদের এই লোড অফ এবং ফ্যান অফ, যখন আমরা প্রথমে সুইচটা দিব আমাদের আগে ফ্যানটা চলবে, এই লাইনটা ফ্যানে যাবে। তাহলে ফ্যান যখন চলবে সেই সময় ইন্ডিকেটরটা আমাদের শো করবে যে আমাদের বাতি জ্বলতেছে। এরপরে যখন আমরা সুইচটা আরেক ঘাট দিব তখন এক থেকে এই লাইনটা আমাদের এই 2 এ যায় পাবে। সেক্ষেত্রে আমাদের এই একটা হিটার চালু হবে। তা ফ্যান চলবে সেই সঙ্গে আরেকটা হিটার আমাদের চালু হবে। তারপরে সুইচটা যখন আমরা আরেকটা ঘাট পরিবর্তন করব তখন আমাদের এই ফ্যান চলবে, এখানে একটা হিটার আগে চলছিল, পরে আরেকটা হিটার, অর্থাৎ এই লাইনটা একেও ধরবে একেও ধরবে, একবারে তিনটাই জ্বলবে, মানে এখানে দুটো হিটার পাবে এবং এটা পাবে। সাধারণত এখানে আমাদের যেটা আছে আর কি, আমি যদি নিচে দিকে কভার দেখি, আমাদের এখানে আছে হলো 2200 ওয়াট। তো 1800 ওয়াট, 2200 ওয়াট। তো যদি আমরা ম্যাক্সিমাম আর কি ধরি 2200 ওয়াট, এখানে ভোল্টেজের কারণে কম বেশি হয়। এর মিনিংস হলো 220 দিলে 1800 ওয়াট হবে, আর এই যে 440 দিলে 2200 ওয়াট হবে। তো এটা 50 আসছে। তো আমরা যদি 2200 ওয়াট ধরি তাহলে এক একটা হিটার হবে 1100 করে, আর যদি 1800 ওয়াট ধরি তাহলে এক একটা হবে 900 ওয়াট করে। তো আমাদের এই যে হিটারগুলো আছে, তো সেইগুলো আমাদের সর্বোচ্চ ম্যাক্সিমাম যদি আমরা লাস্ট পর্যায়ে দিই তাহলে ম্যাক্সিমাম আমরা সেই হিটটা এখান থেকে পাবো। এত ওয়াট টু বিদ্যুৎ খরচ, হিটার হিসেবটা আলাদা।
তো এটা হলো ওয়ারিং। এখানে সাধারণত নষ্ট হওয়ার জন্য আমাদের যেমন এই প্রোটেকশনের জন্য আমরা ওই পাশে যে ফিউজ দেখাইছিলাম এখান থেকে খুব ভালো দেখা যাচ্ছে না, এখানে ফিউজ আছে, ফিউজটা থার্মোস্ট্যাটটা নষ্ট হতে পারে, এখানে এই সুইচটা অনেক সময় নষ্ট হতে পারে, সিলেক্টর সুইচ নষ্ট হতে পারে, কেবল নষ্ট হতে পারে, হ্যাঁ হিটার বা ফ্যানও নষ্ট হতে পারে, সেগুলো আমাদের আলাদা করে চেক করে নিতে হবে। তো আমরা ওয়ারিংটা দেখানোর চেষ্টা করছি, কাজটা বোঝানোর চেষ্টা করছি, আশা করি সবাই বুঝতে পারছেন। তো সবাইকে ভিডিওর সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের ভিডিও ভালো লাগলে এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক দিবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন।